আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, বুঝছেন? দেখেন, এখানে একটা বান্দর আজকে অনেক দিন ধরে এখানে ঘোরাফেরা করতেছে, ঠিক আছে? বান্দরটা অনেক দিন ধরে ঘোরাফেরা করতেছে, এখান থেকে যাচ্ছে না। হ্যাঁ, তো আমি আজকে এর কলা দিব, দেখেন এ কলা নেয় কিনা, ঠিক আছে? দেখেন এই রাস্তার উপরে কিভাবে এখানে শুয়ে রয়েছে, মানুষের সাথে দুষ্টামি করে, ঠিক আছে, এই জায়গায়। তো আমি আজকে এরে, আপনারা দেখেন, আমি আজকে এরে কলা দিব একটা, ঠিক আছে? দেখেন বান্দরটা কলা নেয়নি, দেখেন। বুঝছেন, কলাটা নিয়ে চলে গেছে। এই কিন্তু আজকে অনেক দিন ধরে, বুঝছেন, এখানে ঘোরাফেরা করতেছে, যে দেখেন। আজকের আমি একটা কলা দিছি, কলা খাইতেছে, বুঝছেন? আহ, এই জায়গাটা, ঠিক আছে, অনেক দিন ধরে বানরটা ঘোরাফেরা করতেছে, ঠিক আছে? এটা যায়ও না এখান থেকে, এই অঞ্চলেই থাকে, এখানে কেউ এর ডিস্টার্বও করে না, বুঝছেন? আর এই যে কুকুরটা দেখতেছেন, এর সাথে সবসময় থাকবো এখানে, সবসময় এখানে এর সাথে থাকে, ঘোরাফেরা করে, এখানে বাচ্চা ছেলেমেয়েদের সাথে খেলাধুলা করে, কারোর কেউ ডিস্টার্ব করে না। বানরটার মতো ওর মতো ও চলাফেরা করে, কেউ খাবার দিলে খায়, না খাইলে না দিলে না, আর কি, ঠিক আছে।